আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকাল 29/2/2024 আমরা গিয়েছিলাম আমাদের দিয়াবাড়িতে 18 নম্বর সেক্টর বউবাজারের কাছে যে বিশাল স্ট্রিট ফুড ভান্ডারটা আছে ওটাতে কিছু স্ট্রিট ফুড খেতে। মানে এটা তো অনেক বাসার কাছে, এটার অনেক রিভিউ দেখেছি আমি। তারপর ভাবলাম যে যাই, যদিও রিভিউ দেওয়ার আগে আমরা এই জায়গাটা সম্পর্কে জানি কিন্তু এতদিন যাওয়া হয় নাই। তো ভাবলাম যে লিপের দিন এটা একটা স্মৃতি রাখি, তারপর নেক্সট 4 বছর পর যদি বেঁচে থাকি তাহলে ওই সময় দেখা যাবে। কথায় আছে মক্কার মানুষ হজ পায় না, তো আমার অবস্থা হয়েছে এরকম। মানে ফুড ব্লগারদের রিভিউ দেখে আমার এখানে আসতে হয়েছে, কি একটা অবস্থা। আচ্ছা যাই হোক, আমরা অনেক আগে চলে গিয়েছিলাম, তো অনেক দোকানপাট মাত্র ওপেন করছিল, অনেক দোকান বন্ধ ছিল। কেট্রো চিকেন, এটার দুঃখ এখনো এগুলি স্টার্ট হয় নাই, কিছু কিছু দোকান স্টার্ট হয়েছে। তাহলে আমরা বইমেলা ঘুরে এনে খাওয়া যাইতো ফারজানা, গেলা না হয়তো। ফুচকা হবে, চটপটি হবে, দই ফুচকা হবে। সব ধরনের খাবারই এখানে আছে, যার যেটা পছন্দ সে ওই টাইপের খাবারই অর্ডার করতে পারবে। কি হয়েছে আমার আব্বুর? আব্বু ও শোনা, এখানে আসো, দিকে গাড়ি। তুমি এইসব মন খারাপ করে থাকলে আমার আসতে ভাল লাগে? তাহলে তো আমার ভালো লাগতেছে না। প্রথম কি স্টার্ট করলা? কুলফি। আমার মেয়ে কই? আমার মেয়ে খাইতে থাকো, দেখবা খাইলে ভাল লাগবে তোমার এখানে। কত জিনিস বলে উঠবে নৌকায়, এইটাতে আসো। ওটাই দেখতেছি কি খাওয়া যায়, তার জন্য চাপটি খাবো। তো আমি অনেক ফুড ব্লগারদের আমি কাজল আপার পিঠার দোকান থেকে খাবার খেতে দেখেছি, তো আমিও যে এই দোকানের খাবারই ট্রাই করলাম, আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। আমরা গরুর মাংস দিয়ে চাপটি খেলাম, চালের রুটি খেলাম। আমার কাছে গরুর মাংসটা খুব মজা লেগেছে। তারপর আমরা এখানে মোমো খাওয়ার জন্য বসে আছি। দেখো করে কি, আমার মেয়ের ক্যামেরা দিকে তাকে বলে ইয়ে কেমন ফ্রাইড মোমো। সবাই বলতো যে দেখা দুই তালে গেছে।
আমরা এখানে স্টিম মোমো আর ফ্রাইড মোমো অর্ডার করেছিলাম। আমার কাছে ফ্রাইড মোমোটা ভালো লেগেছে। মাশাআল্লাহ আমার মেয়েও এখানে মোমো খেয়েছিল। ওকে মোটামুটি সব খাবারই আমি অল্প অল্প করে পরিচয় করাচ্ছি, তো ওর কাছে মনে হলো যে মোমোটা খেয়ে ভালোই লেগেছে। আমাদের সবচেয়ে পিচ্চি ফুড রিভিউয়ার। আমার আজান শোনার কাছেও নাকি স্টিম মোমোটাই ভালো লেগেছে, ফ্রাইড মোমোটা অতটা মজা লাগেনি। মামনি আপনার লাগে কোক বলে তো কোক দিম্বালো কোক। আচ্ছা ট্রাই করি দেখি কেমন হয়। অল্প স্বল্প করে মাশরুম বলবো, দুইটাই নাও। আচ্ছা এটা তিনটা, এটা তিনটা, মাশরুম তিনটা আর হলো এর তিনটা। আবার চা খাবা? ভিডিও ক্লিপগুলো জোড়া মারা মেরা ভিডিও সমস্যা। হ্যাঁ সব একসাথে করে দেবো। হট ঠান্ডা হয়েছে ঠান্ডা। আমরা যে মাশরুম আর কুমড়া ফুল ভাজি খেলাম, এর মতো অখাদ্য জিনিস আমি আমার লাইফে খাইনি। না কোনো মশলা ছিল, না কোনো কোনো বিট লবণ বা কিছুই ছিল না, একদম জঘন্য। সন্ধ্যার সময় এখানে প্রচুর মানুষ হয়। এই যে কিছু আমি ক্লিপ তুলেছি তোমাদেরকে দেখানোর জন্য। আমরা তো গিয়েছিলাম অনেক আগে, কিন্তু সন্ধ্যাবেলায় দেখলাম যে প্রচুর মানুষ আসছে। ফোন কথা ধরিনি, আমরা বাসায় যে তারপর ফোন দিলাম, আমি সাউন্ড শুনতে পাই না, সাউন্ড শোনা যায়। তারপর তোমার ফোনের সাউন্ড কম, কিছু শুনি নাই। আমি আন্দাজে উত্তর দিছি, পরে যখন বলছো না দাঁড়া আমার আবার গান সেট করা কলার টিউন দিচ্ছি। ধরো বউ বাজার এসেছি, টাকা দিয়ে দেখুন। আমরা হেসে দিন খালা সুন্দর করে দিয়ে যাতে ভাইঙ্গা না যায়। আমরা অনেক ভালো না না না, আমরা হাতেই নিবো, ব্যাগে উঠবো না। শুধু অটোতে উঠবো, অটোতে উঠবো। দেন টাকা দেন। আর কি নেওয়া যায়?
দেশি মুরগি ওটা কি দুইটা না দেশি মুরগি ভাঙা দুটোই আছে ভাঙা হ্যাঁ ওটা ভাঙা এর মেয়ের জন্য নিতাম না দেশিটা কালা ভাঙ ডবল করে দিছেন না করে দিলে বলি দাও অটো দেখো বললে গেল হঠাৎ ছিড়া গেলে ডিম জিনিস বললে ভেঙে দিল হ্যাঁ বাবা মনে থাকবে 4 বছর পরে যদি আল্লাহ বাঁচা রাখে আমরা হাঁসের ডিম কিনে নিয়ে গেছি বাইতে থাকলে আবার আইফোন এটা তাই হ্যাঁ দোয়া করি যেন তুমি ছেলে পুলে নিয়ে হাজবেন্ড নিয়ে আসো সব একসাথে আসি আমরা আজকের ঘোরাটা আসলে মনে থাকবে আমরা খাওয়া দাওয়া করে তারপর একটু বাজার সদাই করে এখন বাসার দিকে যাচ্ছি এই তো আমাদের আজকের ব্লগ এখানেই শেষ ঘোরাফেরা শেষ তোমরা সবাই ভালো থেকো আল্লাহ হাফেজ